হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে কিছু কথা বলবো বার্জিকা নিয়ে। তো বার্জিকার ডিম পাড়ার আগে বা পরে যে ওষুধটা আপনারা খাওয়াবেন, আর সেই ওষুধটা নিয়ে এসে কথা বলবো, আর সেই ওষুধটার নাম আপনাদের বলে দেব। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করে আজকের ভিডিও। তো গাইস, বার্জিকা মূলত 1 মাস পর বা 2 মাস পর পর রানিং পাখিগুলো ডিম পাড়ে থাকে। তো গাইস, আপনার অনেকে আছে যে বার্জিকা ডিম বাচ্চা করানোর পরে আবার ডিম বাচ্চা করানোর জন্য হাড়ি দিয়ে দেন। তো বার্জিকাটা আর রেস্ট পায় না। তো সেই টাইমে যে কাজটি হয় যে বার্জিকা আপনার অসুস্থ হয়ে যায় বারবার ডিম বাচ্চা করার কারণে। তো আবার বাচ্চা সুস্থ বাইর হয় না, বাচ্চা মনে করেন আপনার অসুস্থ হয়ে যায় অনেক সময়। বাচ্চা মারা যায়, ডিম থেকে মারা যায়, ডিম ফুটে না, আরও নানান ধরনের সমস্যা দেয়, পাখি অসুস্থ হয়ে যায়। তো সেই কারণে আপনারা এই ওষুধটা খাওয়াবেন গাইস। আমি নামটা বলতেছি। তো বার্জিকা আপনারা রেস্ট দেন না। তো বার্জিকা রেস্ট না দেওয়ার কারণে এই বার্জিকার দুর্বল হয়ে যায়, বার্জিকার সমস্যা দেয়। তো গাইস, যে ওষুধটার নাম হলো ক্যাম্পিলেক্স। তো গাইস, এই ক্যাম্পেলেক্স ওষুধটা যেই টাইমে এই 2টো ডিম বা 1টা ডিম পারবো সেই টাইমে খাওয়াবেন। আর ডিম পাড়ার আগেও খাওয়াইতে পারেন, আর সব ডিম পাড়ার পরেও খাওয়াইতে পারেন আপনারা। কারণ যে বার্জিকার বাচ্চারা যে দুর্বল না হয় আর বার্জিকা যে দুর্বল না হয়, তো গাইস সেই কারণে আপনারা এই ক্যাম্পেলেক্সটা খাওয়াবেন। তো ক্যাম্পেলেক্সের পাশাপাশি আপনারা বার্জিকাকে নানান ধরনের শাকসবজি দিতে পারেন, আর নানান ধরনের জিনিসপত্র দিতে পারেন, আর ভালো সিগমিস দিতে পারেন গাইস। তো ক্যাম্পেলেক্সটা মূলত ভালো। আর গাইস, ক্যাম্পেলেক্সটা আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পাখির দোকানে, তারপরে হাঁস মুরগির দোকান আছে, ওইগুলো দোকানে পেয়ে যাবেন। তো মূলত পাখির দোকানে এইগুলো পাওয়া যায় বেশি। গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর গাইস, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে।